আপনাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি। ও, মনে পড়েছে। আচ্ছা, আপনি আসগর সাহেবের ওয়াইফ না? আরে আপনি আমার বাবাকে কি করেছিলেন? আরে, আসগর সাহেব তো আমার খুব কাছের বন্ধু ছিলেন, আমরা দুজনে একসাথে চাকরি করতাম। আমি সেখান থেকে আসগর সাহেবকে চিনি। নানা ভাবি, আপনি আজকে আমাকে থামাবেন না। আজকে আমি সব বলবো, সব সত্য কথা বলবো। আচ্ছা, আপনার মাকে যে আমাদের বৃদ্ধাশ্রমে এনেছেন তার কারণটাকে আমি জানতে পারি? দেখুন, এটা আমাদের পারিবারিক বিষয়, আপনাকে না জানলেও চলবে। আর আপনার কাজ কি? এই বৃদ্ধাশ্রমটা কেন খুলেছেন? যে ওনাদের মতো বয়স্ক লোক আসবে, তাদের রাখার দায়িত্ব তো আপনাদের, তাই না? তো আপনি চুপচাপ আপনার দায়িত্ব পালন করুন। আপনি এইভাবে কথা বলছেন কেন? আমাদের বৃদ্ধাশ্রমে রাখবেন, তার তো কিছু নিয়ম আছে। নিয়ম শৃঙ্খলা মেনেই তো আমাদের বৃদ্ধাশ্রমে কাউকে রাখতে পারবেন, তাছাড়া তো রাখতে পারবেন না। আর আমি মেডিকেল সার্টিফিকেট দেখেছি, তারপরেও অনেক কিছু জানার আছে, তার হিস্টোরি জানার আছে। সব খুলে বলুন। ঠিক আছে, আপনি যখন এত কিছু জানতেই চাইছেন তখন বলি। এই বয়স্ক মহিলার জন্য না আমি অতিষ্ঠ হয়ে গেছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই জব করি। সারাদিন আমি বাইরে কাজ করে এসে আর রাতে ওনার জন্য আমার রান্না করতে হয়, ওনার হাত পা টিপে দিতে হয়। আচ্ছা, আপনিই বলুন, আমি কি ওনার বাড়ির কাজের মেয়ে? কাজের মেয়ে তো নেই, তাই না? আমিও তো মানুষ, আমারও তো একটু বিশ্রামের প্রয়োজন আছে। এই বয়স্ক মহিলার জন্য আমি রাতে একটু ঘুমাতে পর্যন্ত পারি না, সারা রাত খপ্পর খপ্পর করে কাশে। ডিস্টার্ব একটা। আপনি চুপচাপ ওনার কাগজপত্রটা রেডি করুন, আমি ওনাকে রেখে চলে যাব। আচ্ছা, আমি তো ওনার মুখ থেকে শুনলাম, আপনার কিছু বলার আছে? আর উনি কি আপনার নিজের মা? হ্যাঁ, উনি আমার মা। আপনার কিছু বলবেন? আমি আর কি বলবো, বললে তো অনেক কথাই বলা যায়, এসব আর বলতে চাই না। আমার ওয়াইফ যা যা বলেছে তা ঠিক। আচ্ছা, নাম বলুন। রোকেয়া বেগম। রোকেয়া বেগম। বয়স কত? বয়স আর কত হবে কি জানি, দেখে বুঝতে পারছেন না? জন্মের ঠিক ঠিকানা আছে নাকি? বাসা কোথায়? মিরপুর 12। মিরপুর 12। আমাদের দুটো প্যাকেজ আছে। একটা প্যাকেজ হচ্ছে এসি রুম, সপ্তাহে 2-3 দিন মাছ মাংস, আর একটা লোক থাকবে তার সেবা যত্ন করার জন্য। আর এটা হচ্ছে অনেক ব্যয়বহুল। আর আমাদের আরেকটি প্যাকেজ হচ্ছে নন এসি রুম, আর শাকসবজি খেতে দেওয়া হবে, আর তার সেবা যত্ন করার জন্য কোনো লোক থাকবে না। এটার খরচ কম আছে। আপনারা কোন প্যাকেজটা নেবেন বলুন? ভাইয়া চুপ করুন, আপনি যা বলবেন আমি বুঝতে পেরেছি। উনার এসি টেসির কোনো দরকার নেই, উনার ঠান্ডার সমস্যা আছে। আর ওই যে মাছ মাংসের কথা বললেন না, মাছ মাংস ওনাকে খাওয়াতে হবে না, ডায়াবেটিসের প্রবলেম আছে। আর শাকসবজি দিলেই চলবে। আমি চাই না আপনার খরচও বাড়ুক, আমার খরচও বাড়ুক। ভাইয়া, এত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কম টাকার মধ্যে কি করা যায় সেই ব্যবস্থাটা করুন না। সবই মানলাম, ওনার তো বয়স হয়েছে, ওনার ভালো জায়গায় থাকা দরকার, ভালো সেবা যত্ন দরকার। উনি যদি এভাবে থাকে তাহলে তো অসুস্থ হয়ে যাবে। আহা ভাই, এত কথা না বাড়িয়ে আপনার কাজটা করুন তো। আচ্ছা, এখানে কথা হচ্ছে কেন? আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা, কি ব্যাপার, এখানে এত হইচই হচ্ছে কেন? স্যার, ওনার মা আমাদের বৃদ্ধাশ্রমে রাখতে আসছে আর কি। উনি ওনার হাজব্যান্ড আর ওনার ওয়াইফ। আপনাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি। ও, মনে পড়েছে। আচ্ছা, আপনি আসগর সাহেবের ওয়াইফ না? আরে আপনি আমার বাবাকে কি করেছিলেন? আরে, আসগর সাহেব তো আমার খুব কাছের বন্ধু ছিলেন, আমরা দুজনে একসাথে চাকরি করতাম। আমি সেখান থেকে আসগর সাহেবকে চিনি। নানা ভাবি, আপনি আজকে আমাকে থামাবেন না। আজকে আমি সব বলবো, সব সত্য কথা বলবো। আপনি জানতে চান? তাহলে শুনেন। আসগর সাহেব আমাকে বলেছিল তার কোনো ছেলে পেলে হচ্ছিল না, এই বিষয়টা নিয়ে সে খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিল। আমি তাকে বলেছিলাম একটা সন্তান দত্তক নেওয়ার জন্য। সেই সন্তানই হচ্ছেন আপনি। আপনি কিনা আজকে আপনার মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসছেন, বৃদ্ধাশ্রমে রাখার জন্যে। আপনি হয়তো জানেন না, আপনাকে বড় করার জন্যে আপনার মা বাবা কতটা পরিশ্রম করেছে। আপনাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে আপনার বাবা এবং মা দিন রাত পরিশ্রম করেছে। আর আজকে কিনা আপনি সেই তার মাকে আপনি বৃদ্ধাশ্রমে নিয়ে আসছেন তাকে রাখার জন্যে।
সত্যি বড় বিচিত্র এই পৃথিবী, যার জন্যে এত কিছু করলো এই আসগর সাহেব আর তার ওয়াইফ, আর আপনি তাকে আজকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসলেন। ঠিক, আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে। আপনাদের মতো এই কুলাঙ্গার ছেলেদেরকে কেন তারা লালন পালন করে, কেন তারা যত্ন করে, আমি ঠিক এই বিষয়টা বুঝতে পারি না। আপনি আপনি মানে মিথ্যা কথা বলছেন না? মা, উনি যা যা বলছে তা কি সত্য না মিথ্যা? উনি যা বলছে সত্যি হলো তো তুই আমার সন্তান। তোকে তো আমি তিল তিল করে বড় করেছি। তোকে পেয়ে তো আমি যে নিঃসন্তান সেটা ভুলে গেছি বাবা। মা, ও মা, আমি যে তোমার দত্তক সন্তান, এইসব কথা তো তুমি আমাকে আগে বলো নাই মা। তুমি যদি আমাকে এসব কথা আগে বলতে, বিশ্বাস করো মা, আমি তোমার সাথে কোনো অন্যায় অবিচার করতাম না। তোকে দত্তক নিয়েছি তাতে কি, তুই তো আমারই সন্তান। তোকে তো এই বুকে করে মানুষ করেছি। তোকে পেয়ে তো দুনিয়ার সব দুঃখ কষ্ট ভুলে গেছি বাবা। তুই তো আমারই সন্তান। আর আমি তোর পালক মা হলে এরকম করতি না। এই কথাটা তোর মাথায় কে ঢুকালো? আপন মা হলে বুঝে অবহেলা করতে আছে? না মা, আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করে, তোমাকে অবহেলা করে। আমি আমার ওয়াইফের কথা শুনে তোমাকে অবহেলা করেছি মা। আমি প্রয়োজনে ওকে আমি তালাক দিয়ে দেবো মা। না না বাবা, এমন কথা মুখেও আনিস না। তোরা সুখে শান্তিতে থাক বাবা, তোরা চলে যা, আমি এখানে থাকি। ভাই সাহেব যখন এখানে আছে আমি এখানে অনেক ভালো থাকবো। যা বাবা যা, ওঠ। না মা, আমি তোমার পায়ে ধরছি না, তুমি আমার কথাটা একটা বার শোনো। আমি যখন অসুস্থ হয়ে পড়ে থাকতাম, আমি ঠিক মতো খেতে পারতাম না, তুমি আমাকে গল্প শোনাতে মা, তুমি আমাকে খাইয়ে দিতে মা। এসব কে করবে তুমি আমাকে বলো মা। আমি তোমার পা ধরে বলছি মা, তুমি একটা বার আমাকে সুযোগ দাও, তুমি আমার সাথে থাকবে মা। ভাবি, ও যখন ওর ভুলটা বুঝতে পারছে, আপনি ওকে ক্ষমা করে দেন। ওঠ বাবা, ওঠ। আপনাকে কি বলেছে ধন্যবাদ দিব, সে ভাষাটা নেই। আমরা যদি আজকে এখানে না আসতাম, তাহলে হয়তো অনেক সত্যটা আমাদের জানা থাকতো না। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। চলো মা। বৌমা, তুমিও এসো। ওকে আর কিছু বলিস না খোকা, ও তো ছোট মানুষ, বুঝেনি। চলে এসো বৌমা, তুমিও এসো।